দেখি তোমার ধরে কি, এই তুমি কেন লিপস্টিক নিয়ে আসো? তুমি জানো না লিপস্টিক নিয়ে আসা বারণ? গেট আউট। বজ্জাত গার্ডটা তো আমাকে ধরে ফেললো। এবার আমি কি করব? এবার আমি একটা ট্রিক্স খাটাবো। এখান থেকে কটন বারের মধ্যে আমার নাকের মধ্যে লিপস্টিকগুলো নিয়ে নিব, তখন গার্ড আমাকে ধরতে পারবে না। এই তুমি এভাবে কেন আসতেছো? তুমি তাড়াতাড়ি চলে যাও, তুমি তাড়াতাড়ি ভিতরে চলে। বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার আগে তোমরা যদি মাকে ভালোবাসো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবা, বাবাকে ভালোবাসলে ভিডিওটিতে একটি কমেন্ট করে দেবা এবং বাবা মা দুইজনকে ভালোবাসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবা। হ্যাঁ হ্যাঁ, দেখতে পারলে বন্ধুরা আমাকে ধরতে পারলো না। আমি এখন নাক থেকে লিপস্টিকগুলো নিয়ে আমার ঠোঁটে লাগাচ্ছি।